ও ভাই, সব জায়গায় 36 থেকে শুরু হয় স্যামসাং এর প্রাইস। জি, আজকে আপনারা স্যামসাং ফ্রিজ পাচ্ছেন মাত্র 34,900 টাকা। 900 টাকা। প্রিয় দর্শক, আজকে স্যামসাং ফ্রিজের প্রাইস গুলো খুবই আকর্ষণীয় প্রাইস থাকছে, আপনারা একটু কন্টিনিউ করে আমাদের সাথে থাকতে হবে। এই যে কন্ট্রোল লকের জন্য এখানে জাস্ট 3 সেকেন্ড প্রেস করে রাখবেন, আপনার টোটাল ফ্রিজটা লক হয়ে যাবে। খুবই চমৎকার। এটা ডিমান্ড অনেক সবথেকে স্পেস বেশি ভাই। হ্যাঁ, এটাতে আপনি চাইলে আপনি ঢুকে বসে থাকতে পারবেন। হ্যাঁ, অনেক স্পেস ভিতরে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনার খাবারের যে দুর্গন্ধটা হবে ওটা টেনে পিছনে বের করে জি, পিছনে বের করে ফেলবে। সবাইকে একটু ক্লিয়ার করে দিবেন যে এটা প্রত্যেকটাতে আপনি 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এখানে শুধু ফ্রিজই না, আপনারা অনেক ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাচ্ছেন, টেলিভিশন পাচ্ছেন, তারপর এখানে ডিপ ফ্রিজের কালেকশনও আছে। আসসালামু আলাইকুম রাবি ভাই, কি অবস্থা, কেমন আছেন? সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আজকে আমরা তো স্যামসাং ফ্রিজ নিয়ে কথা বলবো, রাইট? জি, এই মুহূর্তে আপনাদের সব থেকে সবগুলো মডেল তো অ্যাভেলেবেল আছে। জি আছে। ওকে, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্যামসাং এর সবগুলা ফ্রিজ এখানে অ্যাভেলেবেল আছে। কালার গুলো, পরে সাইজ গুলো সবগুলাই আছে। ভাইয়া, আমরা হচ্ছে যে যেহেতু আপনি প্রথম স্যামসাং ফ্রিজের ভিডিও করছেন, আপনার লোকেশন একটু বলে দিবেন। আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ধানমন্ডি 4। হুম। এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবেড হসপিটাল। খুব সহজে বলে দিই, ধানমন্ডি ল্যাবেড হসপিটালের ঠিক পাশের বিল্ডিং কনকর্ড আর্কেডিয়া শপিং মল। জি। আপনি শপিং মলে এসে নিচতলায় 101 নাম্বার স্টোর। ওকে, এটা হচ্ছে যে নাফিজ ইলেকট্রনিক্স, অনেকেই চিনেন, আমার দর্শক যারা আছেন অনেক মানুষ চিনেন। আপনাদের চিনতে, তাও যদি চিনতে সমস্যা, আপনারা এদিকে আশেপাশে এসে ফোন দিলে আপনাকে রিসিভ করে নেবে ভাইয়া। জি। আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া, বলেন। আচ্ছা, আমরা হচ্ছে স্যামসাং এর ছোট সাইজ দিয়ে শুরু করি তাহলে। ওকে। এটা হচ্ছে RB21। RB21, এটা হচ্ছে আচ্ছা, সিলভার কালার। সিলভার কালার। এটাতে আপনার এক্সট্রা বেনিফিটটা পাবেন হচ্ছে বাংলাদেশে কিন্তু কোনো ব্র্যান্ডের ফ্রিজে 20 বছরের হচ্ছে যে আপনার ইনভার্টারের টেকনোলজি দিচ্ছে না, 20 বছরের গ্যারান্টি সহ, ওয়ারেন্টি সহ। রাইট। তো এটা দিস ইজ দ্য ফার্স্ট টাইম স্যামসাং 20 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করতেছে। আবার সাথে আপনি এটা ডিজিটাল ইনভার্টারও পাচ্ছেন, তো আপনার বিদ্যুৎ বিল নিয়েও টেনশন করতে হবে না। ওকে ওকে। তারপরে আমরা একটু ভাইয়া একটু ভিতরে জি খুলে জি, দেখি। অবশ্যই আমি ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে যে একটা ফ্রস্ট ফ্রিজ। জি, এটা হচ্ছে ডিফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে উপরে নরমাল নরমাল। এটা হচ্ছে ডিপ পার্ট। এটা হচ্ছে নরমাল ডিপ ড্রয়ার ডিপ সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আপনার এখানে খাবার রেখে দিলে খাবারটা খুব ভালো থাকবে, খাবার স্মেল বা বাজে স্মেল গুলো ছড়াবে না। ওকে ওকে, ঠিক আছে। আর এটা হচ্ছে সিলভার কালার। এটার মধ্যে 3টা কালার হয়, রেড, পার্পল। এই যে পার্পলটা পাশে আছে, পার্পলটা দেখাতে পারে। রেড, পার্পল আর সিলভার। আর হচ্ছে সিলভার কালার। ওকে ওকে। আমাদের স্টকে 3টা কালারই আছে। ওকে, আপনি একটু প্রাইসটা বলবেন ভাই, প্রাইসটা কত রাখছেন? আমাদের সিলভার কালার যেটা আছে, সিলভার কালারের আমরা বর্তমান প্রাইস রাখছি মাত্র 36,900 টাকা। ও, মাত্র 36,900 টাকা আজকে স্যামসাং ফ্রিজের প্রাইস শুরু হচ্ছে। সিলভার কালার, জি, 36,900। ঠিক আছে। আর এটা রেড কালার, প্রত্যেকটা ফ্রিজে আনুমানিক কত পার্সেন্ট ডিসকাউন্ট আসছে? এখানে আপনার প্রাইসটা একটু দেখাই আমি। 49,900 টাকা কিন্তু এমআরপি প্রাইস। তো আপনি এখানে ডিসকাউন্টের পরে সিলভার কালারটা পাচ্ছেন হচ্ছে 36,900 টাকা। তার মানে এখানে মিনিমাম আপনার 20% এর মতো কাছাকাছি আছে, বা বেশি হতে পারে, আরো বেশিও হতে পারে। এটা প্রাইস ভেদে হবে, যত বেশি বাড়বে তত ডিসকাউন্ট বাড়বে। ওকে ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে স্যামসাং ফ্রিজের প্রাইস গুলো খুবই আকর্ষণীয় প্রাইস থাকছে, আপনারা একটু কন্টিনিউ করে আমাদের সাথে থাকতে হবে। তারপরে কোনটা আছে? তারপরে এটারই আবার রেড কালার আছে, ওইটা আবার প্রাইসটা একটু কম, মানে এটা স্টার্টিং প্রাইস না আপনার। এটা যে সিলভার কালার যে প্রাইস দিয়েছে 36,900, এটা রেড কালারটা যে আছে ওটার প্রাইস পড়বে হচ্ছে 34,900। তো আমাদের স্টার্টিং প্রাইসটা 34,900 থেকে হচ্ছে। ও ভাই, সব জায়গায় 36 থেকে শুরু হয় স্যামসাং এর প্রাইস। জি, আজকে আপনারা স্যামসাং ফ্রিজ পাচ্ছেন মাত্র 34,900 টাকা। 900 টাকা, খুবই চমৎকার। সাথে 20 বছরের অফিশিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। ওকে, 5 স্টার এনার্জি রেটিং দেয়া আছে। জি, আবার আরেকটা জিনিস, বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিস টেস্টেড হতে হয়। তো স্যামসাং কিন্তু সেটা করে আসে, বাংলাদেশ স্ট্যান্ডার্ড এন্ড টেস্টিং ইনস্টিটিউট, দ্যাট মিন্স বিএসটিআই। তো বিএসটিআই অনুমোদিত। আর এটা হচ্ছে 218 লিটারের সাইজ পাবেন। ওকে, আচ্ছা। তারপরে হচ্ছে রেড কালারের প্রাইস তো বলেছি, এরপর হচ্ছে যে পার্পল কালার, সিলভার কালার। পার্পল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মানে অনেকের দেখিয়ে দেন, পছন্দের একটা কালার। জি, উপরে গ্লাস ডিজাইন করা আছে, গ্লসি ডিজাইন পাবে। আচ্ছা, গ্লসি ডিজাইন। জি, খুব সুন্দর। এটাও নিচের ডিপ, উপরে নরমাল। জি, এটার পার্পল কালারটার প্রাইস আমরা রাখছি মাত্র 38,900 টাকা। মাত্র 38,900 টাকা। কালার ভেদে প্রাইসটা চেঞ্জ হচ্ছে। চমৎকার ভাই। এটা তো ডিজিটাল ডিসপ্লে নাকি? জি, ডিজিটাল ডিসপ্লে। এখান থেকে আপনি হচ্ছে বাসা যদি বাচ্চারা থাকে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো আপনার নষ্ট করতে পারে, বা আপনার হচ্ছে যে প্রোগ্রামিং চেঞ্জ করতে পারে। তো এই যে কন্ট্রোল লক আছে, এই যে কন্ট্রোল লকের জন্য এখানে জাস্ট 3 সেকেন্ড প্রেস করে রাখবেন, আপনার টোটাল ফ্রিজটা লক হয়ে যাবে। খুবই চমৎকার। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে? আচ্ছা, তারপরে আমরা চলে আসি পাশে আছে, এটা হচ্ছে এটা পরে 218 পরে 253 লিটার, এটা হচ্ছে RT27। এটা থেকে শুরু হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজের। জি, নন ফ্রস্টের প্রাইসটা এখান থেকে শুরু হচ্ছে। ওকে ওকে। এটা হচ্ছে 253 লিটার পাবেন। এটা 253 লিটার। জি, তবে RB21 এ কিন্তু নিচে ডিপ স্টেপ ছিল, এটার ডিপ স্টেপটা কিন্তু উপরে, আর এটা নরমালটা হচ্ছে নিচে। ওকে, এটা হচ্ছে যে ডিপ পার্ট আর নরমাল পার্ট। এখানে খুবই সুন্দর। এখানে কিন্তু বেনিফিট থাকবে আপনার। বেনিফিটটা হচ্ছে
ডিপারটা যখন নিচে থাকে তো আপনার কিন্তু একটু ঝুঁকে কাজ করতে হয়। তো যাদের কোমরে ব্যথা থাকে বা শরীরে ব্যথা থাকে তারা কিন্তু লং টাইম ঝুঁকে কাজ করতে পারবে না। তো এই কারণে ডিপটা উপর দিয়েছে যাতে আপনি দাঁড়িয়ে আপনার কাজটা করতে পারেন। আর এখানে প্রোগ্রামিং দেওয়া আছে। তো এখানে অপটিমাল আছে, এটা হচ্ছে মিনিমাম। আপনি অপটিমালটা হচ্ছে রেগুলার চলতে থাকবে আপনার নরমালি। আর মিনিমাম যদি দেন আপনার হচ্ছে বরফ পার্টটা কমে যাবে, আর ম্যাক্সিমাম দিলে ইনস্ট্যান্ট বরফ হয়ে যাবে। দ্যাট মিন্স আপনি দিলে 10-15 সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে আপনার বরফ হওয়ার প্রসেসটা স্টার্ট হবে আর কি। ওকে ওকে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আছে। আর এটা ভাইয়া যে এই জেলটা বিদ্যুৎ না থাকলে কত সময় পর্যন্ত কাজ করে? এটা 6 দিন পর্যন্ত খাবার আপনার সেফ থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে একটু প্রাইসটা বলেন, প্রাইসটা কত আসছে? আমরা RT27 এর সিলভার কালার যেটা আছে, আচ্ছা, এটার প্রাইস আমরা রাখছি মাত্র 46,900 টাকা। 46,900 টাকা। 46,900 টাকা, চমৎকার কালারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটাতে আপনি যদি ফেস টু ফেস দাঁড়ান আপনি কিন্তু আপনার ফেসটাও দেখতে পারবেন, এত সুন্দর একটা কালার। তারপরে আমাদের পরের স্টেপে চলে আসে RT20। এটা 27 ছিল, এখন 29 এ চলে এসেছে আমরা। আচ্ছা, ওকে। RT20 এটা ব্ল্যাক কালার, এটা ফুললি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে 200 তো বড় নাকি? জি, এটা 275 লিটার। এটা 275 লিটার ডিজিটাল ইনভার্টার সিস্টেম। ওকে, ভিতরে দেখতে পাচ্ছেন এটা RT27 এর মতই, জাস্ট সাইজটা একটু বড়, সাইজটা একটু বড়। জি, এই পুরোটা হচ্ছে নরমাল পার্ট। নরমাল পার্টের সবগুলা র‍্যাক দেয়া আছে। খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। জি, ডিপের মধ্যে তাক দেয়া আছে। জি জি। ওকে, এটার প্রাইসটা কত আসছে? আমরা এটা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে RT29 এর প্রাইস 53,900 টাকা। 53,900 টাকা। এমআরপি কিন্তু অনেক বেশি, 62,900। জি, এগুলো প্রত্যেকটাতে আপনি 20 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, 20 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, ওকে। তারপরে চলে আসে আমাদের পরের মডেল, এটা হচ্ছে RT37 UT। এটা হচ্ছে পার্পল কালার। আচ্ছা, এটাও পার্পল কালার। RT37 এটা সাইজ হচ্ছে 345 লিটার। 345 লিটার। এটাও তো এখানে কন্ট্রোল ইউনিট আছে। জি, এগুলো প্রত্যেকটাতে বলতে আপনার RB21, RT37, তারপর হচ্ছে RT47, এগুলোতে হচ্ছে আপনার ডিসপ্লেটা সামনে ফ্রন্ট পার্টে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো ভিতর পার্টে একটু খেয়াল করে দেখেন, টুইন কুলিং পাচ্ছেন। টুইন কুলিং দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার টুইন কুলিংটা শুরু হচ্ছে। দ্যাট মিন্স আপনার দুইটা ওয়েতে আপনার ঠান্ডা হচ্ছে, উপর থেকেও বের হচ্ছে, নিচে থেকেও বের হচ্ছে। আচ্ছা, তো খাবার খুব তাড়াতাড়ি কিন্তু আপনার হচ্ছে ফ্রোজেন হয়ে যাচ্ছে। ওকে, ঠিক আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ফ্রেশ বক্স দেয়া আছে, এখানে টুইন কুলিং উপরে আর নিচে দেখিয়ে দেন। এই যে আপনার একটা পার্ট, উপরে একটা পার্ট, দুটো পার্ট। ওকে, দুটো পার্ট। আর এটা হচ্ছে যে পুরোটা নরমাল না? জি, এটা ফুল নরমাল পার্ট। এটা পুরোটা নরমাল আর উপরে ডিপ। এটার মধ্যে কয়টা কালার হবে? এটাতে কালার একটাই হবে, পার্পল কালার। জি, ইউটি কালার হবে। সো এটা আমাদের এখন প্রাইস রাখছে হচ্ছে, এটার এমআরপি একটু দেখিয়ে দিই কাস্টমারদের, 85,900 টাকা। আর এখন আমরা RT37 এর প্রাইস দিচ্ছি মাত্র 64,900 টাকা। 64,900 টাকা, খুবই চমৎকার প্রাইস। এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে এই যে লেখা আছে 345 লিটার। 345 লিটার। জি। আচ্ছা, তারপরে কোনটা? তারপরে হচ্ছে RT47। এটাও পার্পল কালার। ওকে, এটাও পার্পল কালার। পার্পল কালারটা আসলে খুবই সুন্দর। জি, খুব সুন্দর কালার। এটা ডিমান্ড সবথেকে বেশি ভাই। হ্যাঁ, এটাতে আপনি চাইলে আপনি ঢুকে বসে থাকতে পারবেন। হ্যাঁ, অনেক স্পেস ভিতরে দেখতে পাচ্ছেন। এই যে দুটো পার্টি দেখিয়ে দেই আমরা। নিচে নরমাল, উপরে ডিপ। নরমালের সবগুলো র‍্যাক দেয়া আছে। জি। আর ডিপের সবগুলো র‍্যাক দেয়া আছে। এটাও টুইন কুলিং। একটা ফ্রেশ বক্স রাখা আছে। জি। আর এটাতে এগুলোতে আপনার এক্সট্রা বেনিফিট হচ্ছে যে ডিওডোরাইজিং ফিল্টার। দ্যাট মিন্স আপনার ভিতরে যে খাবারের স্মেলটা থাকে না, ওটা টেনে পিছনে বের করে ফেলবে। আচ্ছা আচ্ছা, খাবারের যে দুর্গন্ধটা হবে ওটাও টেনে পিছনে বের করে। জি জি, পিছনে বের করে ফেলবে। তো এটার প্রাইসটাও বলে দেই। এটার প্রাইসটা রাখছি আমরা হচ্ছে 88,900 টাকা। আর এমআরপি প্রাইস হচ্ছে 1,12,900 টাকা। 1,12,900 টাকা এমআরপি। আপনারা রাখছেন 88,900 টাকা। 900 টাকা। জি। ওকে, তারপরে কোনটা? তারপরে হচ্ছে আমাদের ডাবল ডোর। এটা হচ্ছে RS72। RS72 সাইড বাই সাইড ডোর। ওকে, সাইড বাই সাইড ডোর। এই ফ্রিজটা অসাধারণ টিভি। এটা যেহেতু ডাবল ডোর তো অসাধারণ। আপনি আপনার যদি হচ্ছে ডেইলি নিডস এর মধ্যে আপনি রাখেন, অসাধারণ কালেকশনের মধ্যে রাখতে পারবেন আপনি। ওকে, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটার সাইজটাও বলে দিচ্ছি। এটার সাইজটা হচ্ছে 700 লিটার। 700 লিটার, আরে বাবা, হিউজ স্পেস। এটা পুরোটা নরমাল পার্ট না? জি, এটা নরমাল পার্ট। এটা হচ্ছে যে ডিপ পার্ট। ডিপে সবগুলাতে তাক দেয়া আছে। নরমালে অনেক সুন্দর ডিজাইন দেয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। 700 লিটার পাচ্ছেন। আর এখানে আপনার ফ্রুটস এর জন্য, এই যে এটাতে ফ্রুটস এর আপনি রাখতে পারবেন। ফ্রুটস, এটা ফ্রুটস পার্ট। হ্যাঁ, আর এটার মধ্যে কালার দেওয়া যাবে। কালার হচ্ছে সিলভার হবে আর ব্ল্যাক হবে, দুইটা কালার হবে। এটা হচ্ছে যে ব্ল্যাক। এটা ব্ল্যাক কালার। এটা মোস্ট ডিমান্ডিং কালার আর সবথেকে সুন্দর কালার। আচ্ছা, এটা ব্ল্যাক না? ব্ল্যাক বলা যায় না, এটা গ্রে ব্ল্যাক বলা যায়। এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, ওকে, মেটালিক ব্ল্যাক বলতে পারেন। তো আমি দুইটা প্রাইসই বলে দিচ্ছি। এটা সিলভারটার প্রাইস পড়বে হচ্ছে 1,35,900। আর এটা ব্ল্যাক কালারটার প্রাইস পড়বে হচ্ছে 1,39,900। 39,900। এটা এমআরপি কিন্তু 1,70,900। জি, মানে এখান থেকে আপনারা অনেক টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। জি।
আর প্রত্যেকটাতে আপনি যতগুলো মডেল দেখিয়েছেন সবাইকে একটু ক্লিয়ার করে দিবেন যে এটা প্রত্যেকটাতে আপনি 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে পার্টসের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে 2 বছর। তো ভাই আজকে তো আমরা অনেকগুলো ফ্রিজ নিয়ে কথা বললাম, এগুলো তো সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল? অবশ্যই, সারা বাংলাদেশে কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবে ডেলিভারি করে দিতে পারবো। ঢাকার মধ্যে হোম ডেলিভারি ব্যবস্থা আছে? ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি যাবে, আর ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওকে ঠিক আছে। যারা শপে এসে পারচেজ করবে লোকেশনটা বলে দিবেন। আচ্ছা, আমি লোকেশনটা আবার বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 4 নাম্বার। তো ইজিয়েস্ট ওয়েস্টে যদি আপনি আসেন সেটা হচ্ছে ধানমন্ডি ল্যাবের হসপিটালের ঠিক পাশের বিল্ডিং, কনকর্ড আর্কেডিয়া শপিং মল। শপিং মলে ঢুকে 101 নাম্বার স্টোরে চলে আসবে। আপনাদের অফ ডে কবে থাকে ভাই? আমাদের বন্ধ থাকে হচ্ছে শুক্রবার ব্যতীত আমাদের 6 দিনই খোলা থাকে, আর সরকারি ছুটিতে আমাদের বন্ধ থাকে। ওকে ঠিক আছে। প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ভাইয়ার এই বিশাল শপে। এখানে শুধু ফ্রিজই না, আপনারা অনেক ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাচ্ছেন, টেলিভিশন পাচ্ছেন, তারপর এখানে ডিপ ফ্রিজের কালেকশনও আছে, এসির কালেকশনও আছে। আপনারা একই শপে আসলে অনেকগুলো জিনিস পেয়ে যাবেন। আর এই কারণে চলে আসবেন নাফিজ ইলেকট্রনিক্সে। এখান থেকে বরাবরের মতো প্রাইসগুলো খুবই আকর্ষণীয় প্রাইস থাকে। আপনাদেরকে আমি নির্দ্বিধায় বলবো আপনারা এখানে চলে আসবেন। আজকের মতো এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।